জানি আমি একা, জানি আমার হৃদয়ে ভগ্ন আশার ছবি আঁকা, জানি আমি অর্থহীন আমি এই দুনিয়ার মাঝে কোনো এক খেয়ে, জানি স্বপ্ন ভাঙা কষ্ট পায় ক্ষত বিক্ষত হয়ে আমার মুখে হাসির সাজা, জানি হাস্যকর জানি সবার কাছে পরকমান্য আমি হচ্ছি বেকার, জানি আজ আমি মূল্যহীন তার কাছে যার সাথে কথা হতো প্রতিদিন, যে জীবনকে ধন্যবাদ জানাতাম এত আনন্দের জন্য, আর আজ সেই জীবনে হয়ে যাচ্ছে অভিশাপ, আজ বাস্তবকে মেনে নিতে পারছি না কেন, আজ বেশি আসি নকল হাসি নিয়ে কেন, আমার নেওয়া প্রতিটি পদক্ষেপ আজ আমার বিরুদ্ধে কেন, অন্যরা কত আনন্দে আছে যা চাইছে তা পেয়ে যাচ্ছে তাহলে আমার কেন নয়, তাদের থেকে বেশি পরিশ্রম করেও পড়ে আছি এক কোণে হয়ে হয়তো ভঙ্গ, বারবার স্বপ্নভঙ্গ বারবার আমার যোগ্যতার জন্য, সাজছে অনেকে সঙ্গ তাও করছি আমি কি, সেই রাত কাটতে কাটতে সকালে উঠে বন্ধুদের স্ট্যাটাস চেক করা, আবার পুনরায় রাত আবার পুনরায় সকাল, অনেক হয়েছে আর না আজ এসেছি আমি বোঝাতে তোকে, আজ এসেছি আমি দেখাতে তোকে, আজ এসেছি আমি শোনাতে তোকে তোর জীবনের কণ্ঠস্বর, তোর নিজের আত্মবিশ্বাস তোর নিজের গুরুত্ব এই পৃথিবীর স্তরে, তুই হেরে নেয় তুই মূল্যহীন নয় তুই বেচারা নয় তুই খারাপ স্বপ্ন নয়, সব সবাই তোকে ছেড়ে দিতে চাইবে, তুই তাদের কাছে চাইতে পারছিস না, তুই নিজের স্বপ্নকে পেতে পারছিস না, সেটা শুধু মাত্র তোর অবসতার জন্য, শুধুমাত্র তোর অকারণ দুঃখের জন্য, শুধুমাত্র তোর অধৈর্যের জন্য, শুধুমাত্র তোর নিজের প্রতি অন্যের বিশ্বাসের জন্য, আজ আমি দেখাচ্ছি তোকে তোর স্বপ্নের পথ, তাও বারবার পথভ্রষ্ট হচ্ছিস তুই, নিজের প্রতি সন্দেহ রাখছিস তুই, আমি বারবার হাজারবার দেখাবো তোকে তোর সঠিক পথ, তোর জীবনের লক্ষ্য প্রতিটা সমস্যার সমাধান, কারণ আমি তোর অন্তরাত্মা, আমি তোর হৃদয়ে যে তোকে সব থেকে ভালো চিনি, যে তোকে সব থেকে ভালো বোঝে, কিন্তু তুই তোর হৃদয় তোর সাথে রয়েছে, তাও তুই হোয়াটসঅ্যাপ ফেসবুকে টেক ব্রোকেন হার্ট লিখে স্ট্যাটাস দিচ্ছিস মানুষের কাছ থেকে সিম্পথি পাওয়ার জন্য, তুই মরিসনি এখনো নাই তোর মন ভেঙেছে, এখনো তুই পারিস সব কিছু থেকে, পারিস তুই হয়ে দাঁড়াতে, এখনো পারিস তুই নিজের যোগ্যতাকে প্রমাণ করতে, কোনো কিছুই শেষ হয়নি এখনো আর হবেও না ততদিনও যতদিন পর্যন্ত তোর অস্তিত্ব আছে এই পৃথিবীতে, বেঁচে থেকে নিজেকে শেষ করিস না, তুই বেঁচে আসিস এখন, তুই বেঁচে আসিস এখনো, কোনো কিছু শেষ হয়নি এখন, এখনো তুই পারিস তোর পরিশ্রমের দ্বারায় নিজের প্রতি বিশ্বাসের দ্বারায় ধৈর্যের দ্বারায় সবকিছু পাল্টে দিতে,